হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধু, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র মশলা দিয়ে চিকেনকে মাখিয়ে নিয়ে তৈরি করা যায় হাঁড়ি চিকেন। এটা দমে তৈরি হয় বলে থেকে থেকে খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে, এরম কোনো ঝামেলাই থাকে না। আর এর স্বাদ অসাধারণ। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দেখবে তোমাদের রান্নাটা মুখে লেগে আছে। তো চলো আমরা শিখে নিই কীভাবে বানাবো দম চিকেন। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। লেগ পিসও যেমন আছে, অন্যান্য মাংসও আছে। মাংসের পিসগুলো আমি সামান্য বড় বড় রেখেছি। আর যেহেতু হাঁড়ি চিকেন বানাবো এবং এটা দমে দেবো, সেই জন্য এইরকম একটা হাঁড়ি আমাকে নিয়ে নিতে হয়েছে। অনেকেই মাটির হাঁড়িতে বানায়, তবে আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তবে হাঁড়িটা একটু পুরু থাকতে হবে, না হলে জ্বলে যেতে পারে। সেই জন্য হাঁড়িটা একটু বেশ যাতে পুরু হয় বা তলটা একটু মোটা হয়, সেই রকম ধরনের হাঁড়ি তোমরা নেবে, যাতে ফট করে জ্বলে না যায়। এবার আমি উপকরণগুলো দিয়ে দিই। দেখো, আমি 200 গ্রাম মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে প্রথমেই তেলটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর 500 মতো কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকেও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এরপর আমি চিকেনগুলোকে একটা একটা করে পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, 1 চামচ নিয়েছি আদা বাটা, 2 চামচ নিয়েছি রসুনের পেস্ট, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ শিমলা মির্চ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি 4টে লঙ্কা। এর সাথে গোটা কয়েকটা রসুনও দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা ছোট টমেটোকে টুকরো করে। আর ওপরে আমি খানিকটা পেঁয়াজ আবার দিয়ে দেবো। সবার শেষে আমি এবার নুনটাকে দিয়ে দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো। এইবার আমি কাঁচা সর্ষের তেল 100 গ্রাম মতো ওপর দিয়ে দেবো। তারপরে সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে মাংসটাকে খুব ভালো করে ডলে ডলে মাখাতে হবে। দেখো, মাংসটাকে একটু ধৈর্য সহকারে ওপর নিচ করে মাখাতে হবে, কারণ এটা আমাদের দমে তৈরি হবে, কষাতে হবে না, একেবারে দমেই এটা তৈরি হবে। সেই জন্যে মশলাটা যাতে সমস্ত চিকেনের মধ্যে খুব ভালোভাবে লাগে, সেই জন্যে আমাদের এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হচ্ছে। দেখো, মাখাতে মাখাতে মাংসের রঙটা কত সুন্দর তৈরি হয়েছে, এবং মশলা দিয়ে তেল দিয়ে মাংসটা দেখতে কত অদ্ভুত সুন্দর লাগছে। মাখানোর পর আমি এটাকে আধ ঘন্টার জন্যে ম্যারিনেট হতে দেবো। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার আমার দমে বসানোর পালা। তার আগে আমি আটা মাখিয়ে, দেখো এই রকম লম্বা করে লেচি করে নেব। তোমরা আটা দিয়ে বা ময়দা দিয়ে এটাকে বানাতে পারো। দেখো, হাঁড়ির চারিপাশে আমি এইভাবে ময়দাটাকে লাগিয়ে দিচ্ছি। তোমরাও এইভাবে যে হাঁড়িটা নেবে বা যে পাত্রটা নেবে তার চারপাশে এইভাবে আটাটাকে লাগিয়ে দেবে। এবার আমি ওপর থেকে চেপে ঢাকাটাকে লাগিয়ে দেবো। এবার আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম। প্রথমে 2 মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে আমি আধ ঘন্টার জন্যে লো ফ্লেমে মাংসটাকে দমে হতে দেবো। মাংসটা 15 মিনিট দমে হওয়ার পর আমাকে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এই রকম 15 মিনিট বাদে আবার ঝাঁকিয়ে নিতে হবে। এইভাবে ঝাঁকিয়ে নিলে মাংসগুলো ওপর নিচ হয়ে যায় এবং সুসেদ্ধ হয়। দেখো, এইভাবে মাংসটা 40 মিনিট হয়ে গেছে। এবার আমার গ্যাস বন্ধ করার পালা। 10 মিনিট ঠান্ডা হওয়ার পর আমি মাংসের ঢাকাটাকে খুলে দিলাম। কি অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে দেখো। হাঁড়ির চারিপাশে যে আটাগুলো লেগে আছে সেইগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে নেব, তারপরে গরম গরম আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা,
তৈরি হয়ে গেছে আমাদের হাঁড়ি চিকেন। মুহূর্তেই এই মাংসটি রান্না করা যায় এবং খেতেও এর স্বাদ অসাধারণ তৈরি হয়। তোমরা একবার রান্না করে খেলে বুঝতে পারবে কি অদ্ভুত সুন্দর এর স্বাদ হয়। যারাই এই রান্নাটি করে খেয়েছে তাদের মুখেই এই রান্নাটা লেগে আছে। এত অপূর্ব অসাধারণ স্বাদ অন্য কোনো মাংসের হয় না। তোমরা অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে বানাতে চেষ্টা করো। কোনো ঝামেলা ছাড়াই দমেই তৈরি হয়ে যাবে এই রকম অসাধারণ স্বাদের মাংস। বন্ধু, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।